সুজির আফলাতুন। সুজির আফলাতুন কেক এবং মিষ্টির মাঝারি একটি ডেজার্ট। সুজি, ময়দা, ডিম, তেল ইত্যাদি সঠিক অনুপাতে মিশিয়ে ডেজার্টটি তৈরি করা যায়। স্টেপস: প্রথমে ডিশের সাদা অংশ বিট করে নিতে হবে। ফোম না করলে হবে, কিন্তু বিট করতে হবে অনেকক্ষণ কাটা চামচ দিয়ে। ইলেকট্রনিক বিটারে করলে তাড়াতাড়ি হবে। তারপর চিনি, ডিমের কুসুম, শেষে ঘি দিয়ে আবার বিট করতে হবে। অন্য পাত্রে সুজি, ময়দা, গুঁড়া দুধ, বেকিং পাউডার, লবণ একসাথে শুকনো মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি বিট করা ডিমের ফোমের সাথে আবার বিট করে নিতে হবে। যদি মিশ্রণটি শক্ত হয়ে যায় তাহলে তরল দুধ মেশাতে পারেন, কখনো পানি মিশাবেন না। তারপর যে পাত্রে কেক বানাবেন তাতে তেল বা বাটার অথবা ঘি ব্রাশ করে নিতে হবে। এরপর পুরো মিশ্রণটি একটু উপর থেকে কেকের পাত্রে ঢেলে দিতে হবে যাতে বুদবুদ না থাকে, কারণ এগুলো পরে কেকের ভিতরে ছিদ্র ছিদ্র করে। গৃহীত করা ওভেনে 170 ডিগ্রি সেলসিয়াস বা 340 ডিগ্রি ফারেনহাইটে বেক করুন 30 থেকে 35 মিনিট বা না হওয়া পর্যন্ত। চুলায় বানালে একটি সসপ্যান বা পাতিলে রাখার স্ট্যান্ড রেখে 10 মিনিট স্বাভাবিক তাপে গরম করুন। তারপর কেকের পাত্রটি স্ট্যান্ডের উপরে বসিয়ে দিতে হবে। ঢেকে দিতে হবে এমনভাবে যেন বাতাস না বের হয়ে যায়, আর আগুন চুলার স্বাভাবিক থাকবে। 20 থেকে 25 মিনিট পর ঢাকনা তুলে টুথপিক দিয়ে চেক করতে হবে তাতে লেগে আছে কি না। যদি লেগে থাকে তবে আরও 10 মিনিট অপেক্ষা করতে হবে। হয়ে গেলে 10 মিনিট স্ট্যান্ডিং থাকবে। চাইলে ঠান্ডা হওয়ার পর চিনির সিরাপ উপরে দিয়ে ছড়িয়ে নিতে পারেন।